এ যেন কাঁঠালেরই স্বর্গরাজ্য। যেখানেই যায়, যত দূর চোখ যায়, শুধু কাঁঠাল আর কাঁঠাল। প্রায় প্রতিটি বাড়ির সামনে, প্রতিটি বাড়ির আঙিনায়, রাস্তার দুপাশে কাঁঠাল গাছ, এবং গাছগুলোতে বিপুল পরিমাণ কাঁঠাল ধরে আছে। বলছি কুষ্টিয়ার জগতী অঞ্চলের কথা, এবং এই অঞ্চলের ক্যানেলের পাশ দিয়ে অসংখ্য কাঁঠাল গাছ। গাছগুলো দেখতেও যেমন চমৎকার, তেমনি ক্যানেলের সৌন্দর্য প্রাকৃতিক পরিবেশটিকে আরও বেশি সুন্দর, মধুর, আকর্ষণীয় করে তুলেছে। এখানে সুমিষ্ট কাঁঠাল, নানান আকারের কাঁঠাল, ভিন্ন ভিন্ন বর্ণের কাঁঠাল চোখে পড়ে, এবং যেটি আকর্ষণীয়, এবং গাছে গাছে পাখিদের কলরব মনকে আন্দোলিত করে। দর্শক, আপনারা দেখতে চাইলে চলে আসতে পারেন